আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর মূল বিষয় ইলেকট্রিক গিজার ফিটিং, গিজারের সুইচ কানেকশন। তো এটা হচ্ছে শাইন কোম্পানির ইলেকট্রিক গিজার, 2 বছরের ওয়ারেন্টি। এই গিজারের ক্যাপাসিটি হচ্ছে 30 লিটার পানি গরম করতে পাবেন এবং গিজারের ওয়াট হচ্ছে 1500 ওয়াট। তো এখন আমি গিজারের পানি লাইনের ফিটিংসটি দেখাবো। তো দেখেন এইখানে লাল যে চিহ্নটি হচ্ছে এটা গরম পানির এবং নিচের যে সবুজ চিহ্নটি দেখতেছেন অর্থাৎ ব্লু, এটা হচ্ছে ঠান্ডা পানি ঢুকবে নিচের ইন এবং আউট। তো নিচের লাইনটি হচ্ছে ইন, উপরের লাইনটি হচ্ছে আউট। তো সাদা পাইপটি দেখতেছেন এটা হচ্ছে গিজারের পানি ঢুকবে এটার মাধ্যমে, এর জন্য এই লাইনটি ফিটিং করা হয়েছে। দেখেন নিচের লাইনটি হচ্ছে সাদা এবং উপরের লাইনটি হচ্ছে গরম পানি বের হবে গিজার থেকে, এই জন্য পাইপটি হেভি দেওয়া হয়েছে। ইন এবং আউট আমরা কানেকশন করে নিয়েছি গিজারে। তো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটি না দেখে যাবেন না। এটা গিজারের পাওয়ার তার। তো এখানে 3টি ওয়্যার আছে, লাল, হলুদ এবং নীল। নীলটা হচ্ছে নিউট্রাল, লালটি হচ্ছে ফেস এবং হলুদ তারটি হচ্ছে আর্থিং। তো এখানে 2টি ওয়্যার আছে সুইচবোর্ড থেকে। তো আমরা এই গিজারে 2টি ওয়্যার কানেকশন করব এই 2টি ওয়্যারের সঙ্গে এবং আর্থিংটা আমরা বাতিল করব, আর্থিং লাগবে না। তো দেখেন আমি 2টি ওয়্যার কানেকশন করলাম, গিজারের সুইচ থেকে 2টি ওয়্যার কানেকশন করছি, ফেজ এবং নিউট্রাল। লালটি ফেজ, কালোটি হচ্ছে নিউট্রাল। তো দেখেন গিজারের সুইচটি কানেকশন। এখন আমি গিজারের সুইচ কানেকশন দেখাবো। তো দেখেন গিজারের সুইচের উপর 2টি টার্মিনাল, নিচে 2টি টার্মিনাল। তো নিচে আমরা একটি ফেজ একটি নিউট্রাল কানেকশন করছি। সুইচের নিচের টার্মিনাল হচ্ছে ইন, উপর টার্মিনাল হচ্ছে আউট। তো সেমভাবে উপরে একটি নিউট্রাল এবং একটি ফেজ কানেকশন করছি। দেখেন এলতে ফেজ, এনতে নিউট্রাল। তো তার পাশে যে টার্মিনালগুলো দেখতেছেন এটা হচ্ছে গিজারের আর্থিংয়ের জন্য। তো আর্থিং নাই, তো আমরা আর্থিং কানেকশন করিনি। তো সুইচের উপর পয়েন্টে দেখেন এলতে ফেজ কানেকশন করছি, এনতে নিউট্রাল কানেকশন করছি। সেমভাবে নিচেও ফেজ এবং নিউট্রাল কানেকশন করছি। তো এইখান থেকে 2টি ওয়্যার আমরা গিজারের তারের সঙ্গে জয়েন করে নিছি। এই ছিল সুইচ কানেকশন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো এখন আমি গিজারের সুইচ ফিটিং করলাম এবং গিজারের সুইচ অন করে দিলাম। দেখেন উপরে ল্যাম্প বাতিটি জ্বলতেছে। তো উপরে দিলে অফ হবে, সুইচ নিচে নামায় দিলে অন। তো দেখেন মার্কিং করা আছে অফ অন। তো আমি সুইচটি অন করে দিছি, আবার অফ করে দিলাম, আবার অন করলাম। তো এখন আমি গিজারে দেখব মাত্র 5 মিনিটে 30 লিটার পানি গরম হয়ে যাবে। তো ঠান্ডার সিজন আবার চলে আসলো, তাই আমরা গিজার লাগানোর চিন্তা ভাবনা করতেছি অনেকেই। তো তাদের জন্য এই ভিডিওটি। তো গিজারের সুইচ কানেকশন শেষ, এখন আমি গিজারে চলে আসলাম। তো দেখেন এটা হচ্ছে গিজার, 30 লিটার পানি। দেখেন গিজারের ল্যাম্প বাতিটি জ্বলে গেছে, অর্থাৎ আমার গিজারের সুইচ অন হয়েছে। এখন 5 মিনিট পর 30 লিটার পানি গরম হয়ে যাবে। তো ওয়াটার হিটার, শাইন কোম্পানি অর্থাৎ RFL কোম্পানির এই গিজার। তো উপরের যে লাইনটি হচ্ছে গরম পানি বের হবে, নিচের লাইনটি হচ্ছে ইন, উপরেরটা আউট, নিচে ইন। তো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন